আসলে? জি বস, আসলাম। মাস তো শেষ, কাজের হিসাব নিকাশ করে টাকা পয়সা কত কি থাকলো? বস, 1.5 লক্ষ টাকা ক্যাশ আছে। ওই ব্যবসা থেকে আছে 1 লক্ষ টাকা, আর সুদ মানে ইন্টারেস্ট থেকে আছে 50,000 টাকা। মোট 1.5 লক্ষ টাকা ক্যাশ আছে বস। ও, 1.5 লক্ষ টাকা? কুরবানির আর কয়দিন আছে রে? দেখে আমাকে জানা, কুরবানির গরু কিনতে যেতে হবে। বস, 17 তারিখে তো ঈদ, আর মাত্র 7 দিন বাকি আছে। কাল সকালে গরু কিনতে যেতে হবে, রেডি থাকিস। ঠিক আছে বস।